আমার এখান থেকে আরো 2-4-10টা দোকান আছে, আমার 10টা দোকান যাচাই করে আমার কাছ থেকে নিব, কোনো সমস্যা নাই। আর আমার এইটার দোকানের নাম হইলো গরিবের দোকান ভাই। এই ফ্রিজের দোকানটার নামই হইলো গরিবের দোকান। এটা 7000 টাকা করে দিলাম। 7000 আর একটু কমান জানা 6000 টাকা করে। এটা রাখবো হইলো 250 লিটার একটা ডিপ, অনলি 10000 টাকা। 10000 10 আরো 1000 কম। আর দিয়ে দেন। আচ্ছা, আর দিয়ে দিলাম। কোনো ভিডিওতে কোনো লোক বলবে না আমি ভাই কিছু সার্ভিসিং করি মালের, আমার বেশি অংশ কিছু সার্ভিসিং করা থাকে। এখন আমি সার্ভিসিং করে মাল বেশি বা অনেকটি সমস্যা থাকে, ওই সমস্যাগুলো সমাধান করে মাল বেশি। আপনার এটা ভালো লাগে না আপনি নিয়েন না, যদি ভিডিও ভালো না লাগে তাহলে দেখেন না, কিন্তু ফুল ভিডিওটা দেখেন, আপনার এটা পছন্দ না আরেকটা পছন্দ হইতে পারে। একটা ফ্রিজ আছে শার্পের 4 ডোরের একটা ফ্রিজ আছে, এটার গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল আছে। চালানো আছে ফ্রিজটা? হ্যাঁ চালানো আছে। এই যে পরে ধরেন খোলেন, অনেক ঠান্ডা। পুরো একটু দূরের থেকে ফ্রিজটা দেখান, এটা হলো গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল। সব অরিজিনাল আছে। এর নিচে হলো ডিপ। হ্যাঁ নিচে ডিপ, উপরে নরমাল। আচ্ছা, এই নরমালটা যথেষ্ট ঠান্ডা, অনেক ঠান্ডা। তাদের একটা ফ্রিজ কেনার সামর্থ্য নাই, আমার প্রতিটা ভিডিওতে একটা করে যাইতেছে। নাইম নাজিম বলকে দেখেন প্রতিটা ভিডিওতে একটা করে যাইতেছে। আচ্ছা, আরেকজন একটা পাইছে, আসা যাক প্রতি ভিডিওতে একটা করে দেওয়া হইব। আর এই ফ্রিজটাই আমি কাউরে দিতে চাই। এটা এমন একটা লোক নিবেন যার কেনার একটা সামর্থ্য নাই ফ্রিজ, আচ্ছা ওই লোকটাই এই ফ্রিজটা নেবেন। একটা ফ্রিজ 2-4-10 দিনে বা 2-4-1 মাসে, 1 বছরে, 2 বছরে একটা ফ্রিজ নষ্ট হয় না। ওরকম নিয়ত যাদের থাকে যে আজকে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনলে কালকে নষ্ট হয়ে যাবো, তারা ফ্রিজ কিনেন না। আমার কাছে আমি ভালো, আমারটা আমি ভালো বললে ভাই আমারটা আমি ভালো বলবি। আমি মনে করি আমার সবার মাল এসে আমার মালটাই খারাপ, আপনারা দেখে শুনে নেন। আমার প্রতিটা ফ্রিজের 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি পাবে। আচ্ছা, শুধু সার্ভিস না, যে আমাদের যে বলকে পুরো সবটি দোকানে 7 দিনের সার্ভিস ওয়ারেন্টি দেয়। আমি প্রতিটা ভিডিওতে 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি দিই। এখন এই গ্যারান্টিটা কিভাবে ওনারা পাইবো, ওনারা তো আমার জিজ্ঞেস করতে পারে। ওনারা ফ্রিজটা নিব, যদি কম্প্রেসারে কোনো ফল্ট দেয় অন্য মিস্ত্রি বা অন্য টেকনিশিয়ান দিয়ে দেখাইবো। কম্প্রেসার ফল্ট হইলে আমার কম্প্রেসারটা আমার পাঠাইবো, আমি আরেকটা কম্প্রেসার পাঠাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। অনেকদিন পরে কিন্তু আপনাদের মাঝে আরেকটা পুরাতন ফ্রিজের নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে কিন্তু আমরা চলে এসেছি রুবেল ভাইয়ের কাছে, মেসার্স মায়ের দো এন্টারপ্রাইজে। আমাদের সামনে আছেন রুবেল ভাই। বেশি কথা না বাড়ে আমরা সরাসরি রুবেল ভাইয়ের কাছে চলে যাবো। ফ্রিজের জগতে A to Z যা কিছু আছে সবকিছু রুবেল ভাই হলো। তো ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তো ভাই যেহেতু আজকে আপনার কাছে চলে আসছি, আমি অনেক শুনছি আপনি নাকি অনেক অফার দেন। আজকে কি অফার আছে আমার কাছে? ভাই ফ্রিজ বলতেই অফার, মানে এত কম বাজেটে মাল দেই, এরপরও যদি মানুষের না পছন্দ হয় তাহলে আর কিছু করার নাই ভাই। আমার এখান থেকে আরো 2-4-10টা দোকান আছে, আমার 10টা দোকান যাচাই করে আমার কাছ থেকে নিব, কোনো সমস্যা নাই। আর আমার এইটার দোকানের নাম হইলো গরিবের দোকান ভাই। এই ফ্রিজের দোকানটার নামই হইলো গরিবের দোকান। এখন সর্বনিম্ন ভাই আমার 8000 টাকার ফ্রিজ আছে, আর সর্বনিম্ন আপনার 50000 টাকা। আচ্ছা, এর মধ্যে আছে। আর বেশি অংশ কথা হইলো ভাই, এটা আসলে কোনো ভিডিওতে কোনো লোক বলবে না আমি ভাই কিছু সার্ভিসিং করি মালের, আমার বেশি অংশ কিছু সার্ভিসিং করা থাকে। এখন আপনারা নেওয়ার পরে বা একটা গাইল দিবেন বা একটা কিছু করবেন, ওটার সুযোগ নেই ভাই। আমি সার্ভিসিং করে মাল বেশি বা অনেকটি সমস্যা থাকে, ওই সমস্যাগুলো সমাধান করে মাল বেশি। যাদের সার্ভিসিং করার নিতে আগ্রহ বা যারা কাজকাম করে মাল নিতে চান তারাই নেন। আর অযথা কার দরকার নেই যে আপনার এটা ভালো লাগে না আপনি নিয়েন না, যদি ভিডিও ভালো না লাগে তাহলে দেখেন না, কিন্তু ফুল ভিডিওটা দেখেন, আপনার এটা পছন্দ না আরেকটা পছন্দ হইতে পারে। আচ্ছা, তবে আমি যে কথাগুলো বলছি ভাই, আসলে কোনো ভিডিওতে বলছে যে একটা কোনো দোকানদার যে ফ্রিজের কাজ করে, এই কথাটা আপনার বলছে কোনো সামনাসামনি বলে নাই কেউ ভাই। আমার কথা হলে আমি বলে দেবো। রুবেল ভাই আমরা শুরুতে কোন ফ্রিজটা দেখবো? আমরা শুরুতে ডাবল ডোর LG ফ্রিজটা দেখবো ভাই। LG ডাবল ডোর না? LG, হ্যাঁ LG মোটামুটি এটা 550 লিটার আছে মোটামুটি, হ্যাঁ ফ্রেশ কন্ডিশনে আছে। এই দেখেন আপনি, ওকে অনেক বড় ফ্রিজ এটা। হ্যাঁ এটা 550 লিটার। যাদের একটু কম বাজেট একটা ডাবল ডোর কিনতে চায় তারা এই ফ্রিজটা নিতে পারে। সব কিছু আছে অ্যাভেলেবেল, কোনো জিনিস মিস্টেক নাই ভাই, সব জিনিসই আছে। আচ্ছা, তো এটার প্রাইস কিরকম চাচ্ছেন? এটা প্রাইস চাচ্ছি ভাই 40000 টাকা। মাত্র 40000 টাকা? এত বড় ফ্রিজ টাকা। তারপরও এরপর তো আরো কিছু অফার দিব। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আরো 2000 টাকা ডিসকাউন্ট। মানে এইটার পরও আরো ডিসকাউন্ট দিবেন? আরো 2000 টাকা। আচ্ছা, আরো 3000 টাকা। ভাই রে ভাই, 35000 টাকা হইলে ফিক্স। যদি কেউ নেয় 35000 টাকা, 2 দিন চালায় আমার দোকানতে নিব, লাগলে 1 সপ্তাহ চালায় নিব, কোনো সমস্যা নেই। অনেক কমে দিতেছেন তাইলে। হ্যাঁ আচ্ছা, এই একটা ফ্রিজ আছে ভাই আপনার, এটা কি গোল্ড স্টার নাকি ভাই? গোল্ড স্টার, হ্যাঁ একটা ফ্রিজ আছে, এটা শার্পের মডেল করছে, 500 লিটার। 500 লিটার, হ্যাঁ অনেক বড় ফ্রিজ। এই যে অনেক বড় ফ্রিজ, ডিপটাও বড়, নরমালটাও বড়। এই যে এটা হলো নরমাল, নরমালটা অনেক ভালো বড়। হ্যাঁ আচ্ছা, মোটামুটি 2টা সবজির ইয়ে আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে, ডিমের খাঁচা টাচা সব আছে ভাই। এটা রাখবো হলো ভাই 18000 টাকা। 18000 টাকা অনলি? 18000 টাকা। একটু কমাই দেন। 15000 টাকা ফিক্সড। 15000 টাকা? 15000 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপর কোনটা আছে? এই একটা কেলভিনিটার ফ্রিজ আছে। কেলভিনিটার, হ্যাঁ কেলভিনিটার। এটা আপনার নন ফ্রস্টের, দেখেন মালটা দেখেন। আচ্ছা,
পুরাতন ফ্রিজ আসলে এরকমই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভাইয়ের কাছে অনেক ভালো কোয়ালিটি আছে পুরাতন না ফ্রিজ হিসেবে। আমার কাছে আমি ভালো, আমারটা আমি ভালো বললে ভাই আমারটা আমি ভালো বলবি। আমি মনে করি আমার সবার মাল আছে, আমার মালটাই খারাপ। আপনারা দেখে শুনে নেন। আচ্ছা, পুরান মাল বলতেই ডিস্টার্ব থাকতে পারে, পুরান মাল বলতে ডিস্টার্ব হইতে পারে, আপনারা দেখে শুনে নেন ভাই। আর এত বড় দোকান নিছি, মাল না চললে আমি এই মালগুলো আমার বাসায় ইউজ করার লিগে নিয়ে নেই ভাই। আচ্ছা, এই একটা মাল আছে, এটা রাখবো ভাই 16,000 টাকা। 16,000 অনলি? হ্যাঁ, এটা হলো 400 লিটারের, আরো 1000 কম ভাই, 15। ভাই আমার কথা কিন্তু শুনে গেছে। আচ্ছা, এরপর কোনটা আছে? এই একটা আছে হলো একমা না? হ্যাঁ, একমা। হ্যাঁ, একটা ফ্রিজ আছে, এগুলো বাইরের ফ্রিজ ভাই, এগুলো আমাদের বাংলাদেশি ফ্রিজ না। ভিতরটা দেখেন কত ফ্রেশ, এটা অনেক আগের ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নন ফ্রস্টের। আচ্ছা, এটাও রাখবো হলো ভাই 15,000 টাকা। অনলি 15,000? আরো 2,000 ডিসকাউন্ট, 13,000 টাকা। ওরে আচ্ছা, এখানে আমরা বড় ফ্রিজ দেখতে পাচ্ছি। এই ফ্রিজটা বিক্রি হয়ে গেছে ভাই। বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করছেন? এটা 40,000 টাকা বিক্রি করছি। মাত্র 40,000 এত বড় ফ্রিজ বিক্রি করছেন? অনেক বড় ফ্রিজ, 40,000 টাকা। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি সিমেন্সের একটা ফুল ডিপ আছে, সিমেন্সের। এটা হলো জার্মানি ফ্রিজ, সিমেন্সের একটা ফুল ডিপ। এই দেখেন, আপনার ডিপটা দেখেন, পুরাটা ডিপ? পুরাটা ডিপ। আচ্ছা, এই ডিপটা জয়েন্ট কি সবগুলো আছে না কিছু মিসিং আছে? এই দুইটা মেসিং না, এই দুইটা এভাবেই থাকে। এভাবেই থাকে? হ্যাঁ, আর এই যে সবগুলোই আছে এটা ডয়ার। আচ্ছা, এটা রাখবো, এটা আজকে কম দাম দিয়ে দিব ভাই। কত ভাই বলেন? আজকে 16,000 টাকায় দিয়ে দিব। আটু কমাই দেন। 15,000 টাকা। 15,000 টাকা? 15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা। ঠিক আছে। আচ্ছা, এই একটা অ্যারেস্টন ডিপ আছে। অ্যারেস্টন ডিপ? অ্যারেস্টন আপনার এটার একটু দেখেন, এই যে ভিতরটা যাদের একটু কম বাজারের দরকার, এই সেলফ লাগে আমি দিতে পারবো, এই যে যদি কেউ চায় আমি সেলফ লাগিয়ে দিতে পারবো। ঠিক আছে তো ভাই, সবকিছু নাকি? 100% চেক করে নেব। ও, এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এটা রাখবো হলো 15,000 টাকা। 15,000 টাকা? 15,000 টাকা। অনলি 15,000? আরো 2,000 টাকা কমে দিলাম। 13,000? 13,000 টাকা। ভাই এখানে আমরা অনেক বড় একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা আসলে কি ফ্রিজ? এটা হলো রেস্টুরেন্টের ফ্রিজ, বেভারেজ ফ্রিজ বলে। বেভারেজ ফ্রিজ? রেস্টুরেন্টে বা বড় বড় শপে এগুলো ব্যবহার করে। আচ্ছা, এটা লিটার আছে হলো 882 লিটার। 882 লিটার? 882 লিটার, অনেক 882 লিটার? হ্যাঁ, 882 লিটার, অনেক বড় স্পেস ভিতরে। হ্যাঁ, আচ্ছা, অনেক বড় ফ্রিজ। এটা ভাই যত বড় অত দাম দেবো না, মানে যত বড় অত ছোট দাম দিয়ে দেবো। 40,000 টাকা ভাই। 40? কন্ডিশন কেমন আছে? একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সমস্যা নেই। ঠান্ডার 100 গ্যারান্টি, কোনো সমস্যা নেই। আর আমার প্রতিটা ফ্রিজের 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি পাবে। আচ্ছা, শুধু সার্ভিস না, যে আমাদের যে বলোকে পুরো সবটি দোকানে 7 দিনের সার্ভিস ওয়ারেন্টি দেয়। আমি প্রতিটা ভিডিওতে 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি দিই। এখন এই গ্যারান্টিটা কিভাবে ওনারা পাইবো, ওনারা তো আমার জিজ্ঞেস করতে পারে। ওনারা ফ্রিজটা নিব, যদি কম্প্রেসারে কোনো ফল্ট দেয় অন্য মিস্ত্রি বা অন্য টেকনিশিয়ানদের দেখাইবো, কম্প্রেসার ফল্ট হইলে আমার কম্প্রেসারটা আমার পাঠাইবো, আমি আরেকটা কম্প্রেসার পাঠাই দিব। আচ্ছা, এটা হলো 3 মাসের ফুল কম্প্রেসার গ্যারান্টি পাবে। কম্প্রেসার গ্যারান্টি? হ্যাঁ, এটা 40,000 টাকা না, আপনার ব্লক থেকে কেউ আসলে 35,000 টাকা ফিক্সড। 35? ঠিক আছে। তারপর কোনটা আছে? সিমেন্সের একটা ফ্রিজ আছে ভাই, 20 সেফটি। লম্বা ফ্রিজ না? আপনার থেকে আমার থেকেও লম্বা? হ্যাঁ, সিমেন্সের ফ্রিজ। এই যে দেখেন, ডিপ নরমাল 20 সেফটি ফ্রিজ? হ্যাঁ, 20 সেফটি সিমেন্সের। আসলে ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না, এটা কিন্তু আসলে অনেক বড়, অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, তারপরে যারা নিতে চায় এরা দেখে শুনে নিব ভাই, আমার তো সমস্যা নেই, দেখলে তার সমস্যা নেই। এটা দেখে নিব, সাদা কালার পুরো একটা ফ্রিজ না? এটা ভাই 25,000 টাকা রাখবো। 25 কমাই দেন ভাই। 25,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা ফিক্সড ভাই। ফিক্সড 22,000। ঠিক আছে। আচ্ছা, তারপর কোনটা আছে? হিটাচির একটা ফ্রিজ আছে ভাই। হিটাচি ব্র্যান্ডের হিটাচির, ফ্রিজ? এটা অনেক লম্বা? হ্যাঁ, এটা 500 লিটার। এই দেখেন ভিতরটা দেখেন না? ওরে কত সুন্দর, দেখেন ভিতরটা দেখেন, অনেক বড়। ভাই আসলে সবাই তো আর দামি মাল কিনতে পারে না, কেউ একটু কম বাজারের মালও চায়। আমাদের যে বলো অনেক দোকান আছে যে এক একটা মাল কিনতে গেলে যেমন 30, 35, 40,000 টাকা লাগে, ওনারা সামর্থ্য কুলায় না। বা কেউ একটু কম বাজারের একটা ফ্রিজ চায়, একটু পানি টানি রাখবো। আমার এখানে সবচেয়ে কম বাজারের ফ্রিজই ভাই, মানে গরিব মানুষের জন্য সবসময় আছে, সবসময় কম। আচ্ছা, এই ফ্রিজটা রাখবো হলো 24,000 টাকা না, 22,000 টাকা ফিক্সড। 20 করা যায় না এটা? 20 করা যায় না ভাই। ঠিক আছে, 22,000। আচ্ছা, 21,000 আপনার কথা। 21,000? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তারপর কোনটা? আচ্ছা, এই একটা শার্পের ফ্রিজ আছে। এটা হলো শার্পের ফ্রিজ। ওকে, এটা হলো শার্পের, আপনার অনেক বড় ফ্রিজ। এই দেখেন, অনেক বড় একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। ভিতরটা দেখেন না? অনেক বড় জায়গা আসলে। এই দেখেন ভাই, এদিকে একটু দেখেন ভাই, এই যে এদিকগুলো একটু দেখেন, সব ওকে আছে না? মিসিং নাই? হ্যাঁ, আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঝামেলা নাই। আপনার এই ফ্রিজটা রাখতে পারবো 25,000 টাকা। অনলি 25,000? 25,000, আরো 2,000 টাকা ডিসকাউন্ট। 23,000? আরো 1,000 টাকা। 22,000? আরো 1,000 টাকা। 21,000? 21,000 ভাই। ওরে বাবা, সেই এই একটা ফ্রিজ আছে, এটা হলো গরিবের ছোটখাটো ফ্রিজ। এই ফ্রিজটা হ্যাঁ দেখেন, বিদেশি ফ্রিজ না? ভিতরটা দেখেন, এটা শুধু ডয়ারগুলো আমি পাই নাই। যাদের একটু কম বাজেট, এই সেলফের ভিতরে আপনারা মাল রাখতে পারবেন, সমস্যা নাই। মালটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা লাগানো না? হ্যাঁ, এটা রাখবো হলো 14,000 টাকা। অনলি 14,000? 14,000 কমাই দেন একটু, কমাই দেন, অল্প অল্প। 1,000। ঠিক আছে ভাই, 12,000। 12,000 এই বড় ফ্রিজটা 12,000। দেখেন একটা ফ্রিজ আছে ভাই, বাটারফ্লাই। বাটারফ্লাই? হ্যাঁ, বাটারফ্লাই একটা ফ্রিজ আছে, এই যে দেখেন।
ওকে, এটারও আপনার ডয়ারগুলো মিস্টেক আছে ভাই, এই ডয়ারগুলো পাইনি, আপনি সেলফের ভিতরে মাল রাখতে পারবেন ভাই। যাদের একটু কম বাজেট এই ফ্রিজগুলো নিতে পারেন, চলবো ভাই। যত দেখতে খারাপ হইব তত চালায় মজা পাইবেন। আচ্ছা, এই ফ্রিজটা রাখবো হলো ভাই, বেশি দাম চাবো না, এটা রাখবো 12,000 না, 11,000 না, 10,000 টাকা ফিক্সড। 10,000 টাকা এত বড় ফ্রিজ? হ্যাঁ 10,000 টাকা। এরপরে কোনটা আছে ভাই? একটা ডিপ দেখামু, অনেক ভাইয়াগো ডিপ লাগে, এই যে এটা ডিপ 250 লিটারের। 250 লিটার, তাও কোম্পানিটা দেখেন ভাই, এটা হ্যাঁ অনেক ভালো একটা ফ্রেশ ডিপ। এই দেখেন চলতেছে নাকি? ঠান্ডা আছে ভিতরে, দেখেন আপনি কাস্টমার বলেন আর দেখেন এখন ঠান্ডা বন্ধ বন্ধ করা। হ্যাঁ আচ্ছা, তাও কিন্তু ঠান্ডা আছে। দেখেন পুরো ফ্রেশ কন্ডিশন, 250 নতুন লিটার লাগতেছে পুরো। এটা রাখবো হলো ভাই 18,000 টাকা। 18,000 টাকা কমাই দেন একটু, আরো 1,000 কম, একটু কমাই দেন, আরো 1,000 কম, 15 দিয়ে দেন। 15 ফিক্সড, 15 ফিক্সড, হ্যাঁ 15 ঠিক আছে। একটা ফ্রিজ আছে ভাই, এটা ট্রাস্টিকের সেম কোম্পানি, কিন্তু এটা হলো 250 লিটার, এটা হলো 200 লিটার। আচ্ছা, ওটার কালারটা ভিন্ন, এটা এই দেখেন দোনোটাই সেম ফ্রিজ, দোনোটাই ফ্রেশ আছে, একদম ফ্রেশ, ঠান্ডা কিন্তু ভিতরে হ্যাঁ ফ্রেশ আছে দোনোটা ভাই। আচ্ছা, এই ফ্রিজটা রাখবো হলো 16,000 টাকা। কমাই দেন ভাই, 14,000 টাকা ফিক্সড। 14 হ্যাঁ একদম ফ্রেশ, বডিগুলো দেখেন ভাই একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, মনে হচ্ছে না যে পুরান। একটা আইসক্রিমের ফ্রিজ আছে, যাদের একটা বাহিরে দোকান বা একটু ফুটপাতে রেখে একটা ব্যবসা করবো। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে ভাই, এগুলা এই সব ফ্রিজ কোথা থেকে কালেক্ট করেন ভাইয়া? এগুলো আমাদের গোলশান বনানী বা বিভিন্ন জায়গাতে ভাই, এগুলো বলেন যেমন দিনাজপুর তো আমগো মালাইয়ে, রাজশাহী বগুড়া আমগোতে যেমন কাস্টমারে নেয়, কাস্টমারতে আবার ওইভাবে আমরা কিনে আনি। ও আচ্ছা, আপনাকে মালটাই আমরা কিনে আনি আর আরেকটা অপশন আছে, আপনি ফ্রিজ কিনবেন না, আপনি একটা বিক্রি করবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ছবি পাঠান, আমি রেট বলবো, যদি আপনাদের বুঝে হয় তাহলে আপনারা বলবেন, আমি গাড়ি পাঠিয়ে দিব। আচ্ছা, মানে দুইটাই পসিবল। হ্যাঁ, আপনারা মাল কিনবেন না যে আমি পুরানটা বেশি একটা নতুন কিনবো ভাই, আমি এটা বিক্রি করতে চাই, আমি কিনবো ভাই। আচ্ছা, এই একটা ফ্রিজ আছে, এটা হলো আইসক্রিমের ফ্রিজ ভাই, আইসক্রিমের ফ্রিজ, ওকে, 250 লিটার। এটা একটু কম বাজেটেই, এটা রাখবো হলো ভাই, দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি চলবো ভাই, যতটুকু থাকা দরকার। হ্যাঁ চলবো, আপনার সবকিছুই ঠিক আছে। আপনার এটা রাখবো 15,000। 15,000 একটু কমাই দেওয়া যায় না? এই ফ্রিজটা কোনো দোকানতে আপনি 2500 নিতে পারবেন না, 25,000 টাকায় নিতে পারবেন না। আচ্ছা, 15 না 14 না 13,000 টাকা ফিক্সড। 13,000 টাকা? 13,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এই একটা ফ্রিজ আছে ভাইয়া, আপনার হলো ওয়েলফুলের, ওয়ারপুল। হ্যাঁ, এই যে ভিতরটা দেখেন, এই যে বাইরেটা একটু দেখেন, মোটামুটি ভালো আছে, ফ্রেশ কন্ডিশন চলে। এটা রাখবো হলো ভাইয়া 8,000 টাকা। 8,000 টাকা অনলি? 8,000 টাকা, আরো 1,000 কম, 7,000 টাকা। আচ্ছা, 7,000 দিবেন? 7,000 টাকা। এগুলো কি সবগুলা মানে আইসা চেক করে নিতে পারবে এরকম কিছু? একদম চালায়া দেখা ওনারা নিব, বা যদি ঢাকার বাইরে কোনো ভাই নিতে চায় তাহলে আমরা বলবো, আমি 2 দিন চালামু, উনি বরফ দেখবো, তারপরে নিব। আচ্ছা, ঠিক আছে, ওকে। একটা ডিপ পুরা দেখাইতে পারবো না, একটু দেখান। 250 লিটারের সিঙ্গারের ফ্রিজ, সিঙ্গারের, হ্যাঁ 250 লিটার। ঠিক আছে, এখানে কি একটু কাজ আছে নাকি? হ্যাঁ, একটু কাজ করে, এটা আমার কাছের না ভাইয়া, কোম্পানিতে করা ছিল। আচ্ছা, এটা রাখবো হলো 250 লিটারের একটা ডিপ, অনলি 10,000 টাকা। 10,000? 10, আরো 1,000 কম, 8 দিয়ে দেন। আচ্ছা, 8 দিয়ে দিলাম। এরপরে যে একটা ডিপ আছে দেখেন, 220 লিটারের ইকো এলজি। আচ্ছা, ইকো প্লাস, হ্যাঁ ওকে, ফ্রেশ আছে মুখ, হ্যাঁ সব মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ আছে। আচ্ছা, আজকে এটার ধামাকা কত থাকছে? এটা 17,000 টাকা ভাই। ওগুলা থেকে একটু বেশি মনে হলো না? এক একটা মালের এক একটা কোয়ালিটি ভাই, এক একটা মালে এক একটা কিনা, তার কারণে এই কারণে কাস্টমার দিতে পারি। ঠিক আছে, এটা 15,000 ফিক্সড করে দেন। হ্যাঁ, 15,000 টাকা, ওকে। আচ্ছা, একটা ফ্রিজ আছে আমেরিকান ইয়ার, অনেক বড় তো ফ্রিজটা। আমেরিকান ইয়ার, হ্যাঁ, এটা এই সাইডে আপনি দেখান, ভিতরটাও দেখাই দিব। আচ্ছা, আর এটা হলো অনেক বড় 700 লিটার ফ্রিজটা। 700 লিটার, হ্যাঁ, আমেরিকান ইয়ার, ওকে। যারা একটা ফ্রিজ কিনতে চান নতুন, তারা এই ফ্রিজটা নিতে পারেন। অনেক বড় ফ্রিজ, যে একটা নতুন ফ্রিজ কিনবেন এই ফ্রিজটা চালান ভাই। একটা ফ্রিজ 2-4-10 দিনে বা 2-4 1 মাসে 1 বছরে 2 বছরে একটা ফ্রিজ নষ্ট হয় না। ওরকম নিয়ত যাদের থাকে যে আজকে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনলে কালকে নষ্ট হয়ে যাবো, তারা ফ্রিজ কিনেন না, কারণ হ্যাগোটা এই নেওয়ার আগেও নষ্ট হইতে পারে। আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা দেখেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সব কিছুই আছে, বুঝছেন ভাই? পুরো বাইরের দেশের না? হ্যাঁ, এটা আমেরিকান ইয়ার, আমাদের এই বাংলাদেশি ফ্রিজ না ভাই। এই ফ্রিজটার 100, এটার ওজন আছে 100 কেজির উপরে আসলে। হ্যাঁ, পুরাটা তো অ্যাসেস করা ভাই, পুরাটা এই দেখেন, পুরো বডিটা অ্যাসেস করা, কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক অ্যাসেস করা। আচ্ছা, আজকে এটা ধামাকা কত থাকতেছে? এটা 25,000 টাকা দিয়ে দিব। 25? 23 দেন, আমি আরো 1,000 কমাই দিব, 22,000। ঠিক আছে ভাই, কিন্তু আগে কমাই দেয়। আচ্ছা, এই একটা হিটারসির ফ্রিজ আছে আপনার 12 সেফটির হিটারসি, এই দেখেন ভিতরটা 12 সেফটি, হ্যাঁ হিটারসি। আচ্ছা, 12 সেফটির ছোট ভিতরে হলো, ফ্রিজটা কিন্তু লম্বা হবে, বড় আছে হিটারসি। এটা আজকে ভাই একটু বেশি দেবো, এটা 14,000 টাকা। 14,000 হিটারসির। আচ্ছা, 12, ঠিক আছে। ভাই দিয়ে সব কথা রেখে বলেছেন আমার, সব ভাই রাখতে হইব না, আপনার কাস্টমারের লেগে চাইতেছেন, দিতে হইব না। এই একটা ডিপ আছে ভাইয়া 145 লিটার। 145 লিটার? 145 লিটার। আচ্ছা, এই ডিপটা বেশি দরকার নেই, এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল এখনো।
অরিজিনাল আছে মাত্র 7000 টাকা। 7000 টাকা, 6000 টাকা দেন। আচ্ছা ঠিক আছে 6000। আরে ভাই একটা দুইটা লাভ না করলে কিছু হবে না। আচ্ছা ঠিক আছে, শার্পের একটা ফ্রিজ আছে, শার্পের 557 লিটার। 557 লিটার, হ্যাঁ অনেক বড় ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। ভিতরটা তো অনেক বড় মোটামুটি। ওকে, ভালো ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা এই যেগুলো সব কিছু আছে, যেভাবে আছে ওইভাবে পাবে আর কি নাকি? না না, মানে আপনার 100% কোন ধরনের যদি আপনার চোখে কিছু বাসে তাহলে ওটা আমার বলবেন, ওটা আমি রেডি করে দেবো, সমস্যা নেই। আচ্ছা, এটা 25000 টাকা রাখবো ভাইয়া। 25000 টাকা। ফ্রিজটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। 25000 না, আরো 2000 কম, 23000 টাকা ফিক্সড ভাইয়া। মাইওয়ানের একটা ফ্রিজ আছে, মাইওয়ানের ফ্রিজ। হ্যাঁ, যারা গ্রামে নিতে চায় একটু ডিপ বড় লাগে, আপনি সেটা এসে পড়েন। এই যে মাইওয়ানের এই যে ডিপটা হলো 50-50, বাসায় ইউজ করার জন্য মোটামুটি অনেক বড় ফ্রিজ নাকি? না মোটামুটি খারাপ না ভাই, খারাপ হবে না। হ্যাঁ এটা নিতে পারেন। এটা রাখবো হলো 11000 টাকা। 10। আচ্ছা 10 ফিক্সড ভাইয়া। হ্যাঁ 10। আচ্ছা এই একটা ফ্রিজ আছে আপনার হলো কেলভিনেটারের। হ্যাঁ গ্লাস ডোর, এই যে সামনের ফ্রিজটা গ্লাস ডোর। এই যে ফ্রিজটা দেখেন, ফ্রিজটা কিন্তু মোটামুটি অনেক ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, তারপরও কাস্টমার আইসা দেখে নিবেন ভাই, আসলে ক্যামেরা তো চকচকা লাগতেই পারে, আপনারা আইসা দেখে নিবেন, এটা সবচেয়ে ভালো হইব। এটা রাখতে পারবো ভাই 13000 টাকা। 13 কম কত? আচ্ছা 1000 কম রাখতে পারবো, 12। হ্যাঁ 12000 ফিক্সড। আর একটা ফ্রিজ আছে দেখেন 8.5 সেফটি ওয়ালটনের। এটা তো আজকে কম দিতেই হবে। 8.5 সেফটি। হ্যাঁ দিব ভাই, যেটুকু সম্ভব অতটুকু করবো ভাই। আমি তার কাস্টমার, আমার লিগে তো কাস্টমারের কি করতে পারবো না, দিব যতটুকু সম্ভব। এটা 10000 না 9000 টাকা ভাই ফিক্সড। আর একটু কমান জানা? আর কমান জানা ভাই, 9000 টাকা ফিক্সড। ঠিক আছে। আচ্ছা এই একটা ফ্রিজ আছে প্লাস্টিক। হ্যাঁ প্লাস্টিকের, একবারে ছোট মিনি ফ্রিজ দেখতে গেলে। ছোট ফ্রিজ। এগুলো আসলে চায়ের দোকানের জন্য যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এটা ডয়ার, মানে ডিপ আছে ডয়ারে। হ্যাঁ দুইটা ডয়ার। হ্যাঁ এটা নিতে পারবেন। আচ্ছা আজকে এটা প্রাইস কত? এটা 7000 টাকা করে দিলাম। 7000। আর একটু কমান জানা? 6000 টাকা করে দিলাম। মাত্র 6000 টাকা। ওরে একটা ফ্রিজ আছে ভাই, এক দরজার। এটা ডিপ নরমাল আলাদা আলাদা, ওই যে অল্প একটু ডিপ পাবে, 10-12 কেজি রাখতে পারবে। আর এটা হলো নরমাল। আচ্ছা 8000, 7000, 6000 টাকা করে দিলাম। 6? হ্যাঁ 6। মানে এখানে দুইটাই 6? হ্যাঁ 6 রুবেল ভাই এরপরে কোনটা আছে? এরপরে এই ফ্রিজটা কেউ আমি আপনি ফ্রিতে দিতে চাই ভাই। শুধু এই ফ্রিজটা হ্যাঁ এইভাবেই দিব, একবারে খালি শুধু কুরিয়ার খরচটা পাঠাইবো। তাই নাকি? যাদের একটা ফ্রিজ কেনার সামর্থ্য নাই, আমার প্রতিটা ভিডিওতে একটা করে যাইতেছে। নাইম নাজিম বলকে দেখেন, প্রতিটা ভিডিওতে একটা করে যাইতেছে। আচ্ছা, আরেকজন একটা পাইছে, আসা যাক প্রতি ভিডিওতে একটা করে দেওয়া হইব। আর এই ফ্রিজটাই আমি কাউরে দিতে চাই, কোনো সমস্যা নাই। শুধু কুরিয়ার খরচটা যদি ওনারা দিতে পারলো দিব, কিন্তু এমন লোক নেবেন যে সারা জীবন কেউ দাবির তলে না থাকতে পারেন, যে আপনি চলতে পারেন, আপনি কেনার সামর্থ্য আছে, আপনি যদি নেন তাহলে আল্লাহ আপনি ঠেকা থাকবেন আল্লাহর কাছে জীবনভর। আর এমন লোক নেবেন যে কিনতে পারে না। গতকাল আজকে আগের ভিডিওতে একটা দিছি, ওনার বাপের 7টা রিং পরানো হয়েছে। ওনার বাপের নিয়ে চিকিৎসা করতে করতে উনি মানে একটা ফ্রিজ কেনার টাকা জমায়, কিন্তু ওই ওনার বাপের ওষুধ কিনতে কিনতে আর ফ্রিজ কিনা হয় না। পরে ওনার কুরিয়ার খরচ সহ আমি দিছি, আপনারা ওটার প্রমাণ দিতেছি আমি। এটা এমন একটা লোক নেবেন যার কেনার একটা সামর্থ্য নাই ফ্রিজ, ওই লোকটাই এই ফ্রিজটা নেবেন। ঠিক আছে, ফ্রিজটা তো মোটামুটি ভালো, একদম চালায়া নিব, একদম দেখায়া দিব, কোনো সমস্যা না। একটা মানে আমার অন্য মাল যদি খারাপ হয়, যেটা ফ্রিতে মাল দিব ওটা খারাপ হইব না, এটা কনফার্ম থাকেন। তা তো অবশ্যই, এটা তো আপনি বুঝাই। আমার অন্য মাল খারাপ থাকুক, সব মাল খারাপ হয়ে যাক, কিন্তু এই মালটা যারা দিব এটা খারাপ হবে না ভাই। এটা আমি একবারে 100% দেখিয়ে দিব। ন্যাশনালের একটা ফ্রিজ, এটা হলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। ন্যাশনাল ফ্রিজ? ন্যাশনাল, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অনেক পুরানো মডেল, মিনিমাম 20 বছর হইছে। 20 বছর হইছে? মিনিমাম 20 বছর হইছে, তারপরে এখনো গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। অরিজিনাল আছে? আচ্ছা অরিজিনাল এটা কিভাবে বুঝলেন ভাই? গ্যাস কম্প্রেসার অরিজিনাল হলে ওটা কোম্পানির সিল করা থাকে। সিল করা থাকে, ওটা আমরা কাজ করতে হয় না। আর এটা যদি কোনো টেকনিশিয়ান থাকে তাহলে উনি ঠিকই বুঝবো এটা অরিজিনাল না লোকাল। তারপরেও যদি আপনাকে কারোর সন্দেহ হয়, আর আমগো ভিতরে এখন সন্দেহটাই বেশি, চলবো না না চলবো, নষ্ট হয়ে যাবো না কি করবো, এরই সন্দেহ বেশি। আর এই দুইটা দোকান কাস্টমারের কাছে মাল বেচি ভাই, এরকম না যে বেচি না। আচ্ছা এই মালটা 14000 টাকা রাখবো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। প্রয়োজনে টেকনিশিয়ান দেখায় নিব, যদি ওই টেকনিশিয়ানে প্রমাণ দিতে পারে যে এটা গ্যাস চার্জ করা হয়েছে, ফ্রিজ ফ্রি নিয়ে যাবো, আর 10000 টাকা ক্যাশ নিয়ে যাবো। তাই নাকি? আচ্ছা ফ্রিজ তো ফ্রি দিব, আর 10000 টাকা ক্যাশও দিব। এটা 14000 না আরো 1000 কম, 13000 টাকা রাখবো। 13000। একটা স্যামসাং এর ফ্রিজ আছে, স্যামসাং এর ফ্রিজ 10.5 সেফটি। ওকে, ফ্রিজটা মোটামুটি ভালো, কিন্তু কন্ডিশন আর বড় অনেক। আপনি ভালো বলেন না ভাই, কাস্টমারে বলবেন দেখে ভালো হইলে নিতে। ঠিক আছে, কারণ আমার বেচারা তো চাহিদা নাই, কাস্টমারের যদি ভালো লাগে, যদি রিজিক দিয়ে আল্লাহ এই দুনিয়া পারে, তাহলে ঠিকই বেচা কিনে হইব। তা তো অবশ্যই। আচ্ছা এই ফ্রিজটা রাখবো হলো 10000 টাকা ফিক্সড, একটু শর্টকাট করে দিই ভাই। 10000? ওকে। আচ্ছা এই একটা ফ্রিজ আছে স্যামসাং এর, স্যামসাং এর ফ্রিজ দেখেন ভালোভাবে। একটা ফ্রিজ আছে স্যামসাং এর, মোটামুটি ফ্রেশ আছে। মোটা ভাই চালান, একটা ফ্রিজ তো আর 2-4-5 দিন 10 দিনে নষ্ট হয়ে যায় না, একটা ফ্রিজ চালান যাবো। আচ্ছা এই ফ্রিজটা রাখতে পারবো হলো 10000 করে দেন ফিক্সড। 10? হ্যাঁ একটা সিমেন্সের ফ্রিজ আছে, জার্মানি ফ্রিজ। আমরা মনে ওই পাশে একটা দেখছিলাম না?
হ্যাঁ, এটা ফ্রিজটা দেখেন সিমেন্সের অনেক বড় ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ, নিচে ডিপ উপরে নরমাল। ওকে। এটা হলো সিমেন্সের, যাদের এটা রেস্টুরেন্টে চালাতে পারে, কোনো শপে চালাতে পারে, যে নরমালটা বেশি দরকার নরমালটা বেশি চালা রাখতে পারে, আচ্ছা সমস্যা নেই। কত যাচ্ছে এটা 25,000 না 20,000 টাকা ফিক্সড। 20 হ্যাঁ। আচ্ছা, একটা ফ্রিজ আছে হিটাচি, এই সেম মডেলের ফ্রিজ একটা ওই সাইডে দেখাইছিলাম। হ্যাঁ, এই সাইডে আসেন ভাই। ওকে। এটা একটু ওটার চেয়ে একটু পুরান মডেলের, এটা একটু পরের, ওটা একটু আগের। এটা লেগে এটাও ফ্রেশ আছে। এটার আবার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। আচ্ছা, সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা রাখবো হলো আপনার 15,000 টাকা ফিক্সড। 15? হ্যাঁ। আচ্ছা ভাই, এই একটা ফ্রিজ আছে আমার কাছে, আসেন। 4 ডোরের একটা ফ্রিজ আছে শার্পের। 4 ডোরের একটা ফ্রিজ আছে, এটার গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল আছে। চালানো আছে ফ্রিজটা? হ্যাঁ, চালানো আছে। এই যে পরে ধরেন, খোলেন, অনেক ঠান্ডা। পুরো একটু দূরের থেকে ফ্রিজটা দেখান। এটা হলো গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল। সব অরিজিনাল আছে। নিচে কি এটা? এটার নিচে হলো ডিপ। হ্যাঁ, নিচে ডিপ, উপরে নরমাল। দুইটা ডয়ার মিস্টেক আছে, দুইটা ডয়ার আমি পাই নাই, দুইটা ডয়ার আমি দিতে পারবো না, এটার ডয়ার আমার কাছে নাই। এই দুইটা ডয়ারের লিগে 10,000 টাকা কমবো ফ্রিজটা। আচ্ছা, এই নরমালটা যথেষ্ট ঠান্ডা, অনেক ঠান্ডা। আপনি এই পকেটগুলো একটু দেখেন, এগুলো সম্পূর্ণ জিনিস আছে, এই সাইডের সম্পূর্ণ জিনিস আছে। ওকে, আজকে প্রাইস কত আসছে? এটার প্রাইস থাকবো আজকে 60,000 টাকা। 60,000 টাকা। আজকে মনে হয় ভিডিওতে শুরুতে বলছি 50,000 টাকা, কমাই দেন একটু। ফিক্সড 50 করে দিলাম। 50 একদম 50, কোনো দামাদামির অপশন নাই। যদি ভালো লাগে ফোন দিবেন, না লাগলে ফোন দেওয়ার দরকার নেই। গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 50,000 হলে যোগাযোগ করবেন। সম্পূর্ণ জিনিস অরিজিনাল আছে, আপনারা দেখে নিয়ে যাবেন, টেকনিশিয়ান দেখে নিয়ে গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই। ঠিক আছে। আচ্ছা, একটা ছোট স্যামসাং এর একটা ফ্রিজ আছে 10.5 সেফটি। ছোটর ভিতরে মোটামুটি একটা, হ্যাঁ 10.5 সেফটি, ফ্রেশ আছে একবারে। ওকে, মোটামুটি ফ্রেশ আছে। 12,000 টাকা। 11,000 টাকা ফিক্সড। 10 দিয়ে দেন এটা। আচ্ছা, 10 ফিক্সড। তো দর্শক, আমরা কিন্তু আজকে অনেকগুলো ফ্রিজ দেখেছি, তো ভিডিও শেষ পর্যন্ত চলে আসি। বলবো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন? দর্শকদের উদ্দেশ্যে কিছুই বলার নাই ভাই, আমার ঠিকানাটা আগে বইলা দিই। ঠিকানা হলো, এটা কেউ বাড্ডা নতুন বাজার বলে, কেউ গোলশান নতুন বাজার বলে। এখন বাড্ডা নতুন বাজার নাই মা, আপনার অল্প একটু সামনে আগাইলে নতুন বাজার। আমাদের মেইন রোডের লগে একটা ময়লার ডাস্টবিন আছে, দেখবেন ওই রোডটা পারাইলে আমার দোকান। যে ব্লক 4 নাম্বার রোড, আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মাঠের সাথে না? হ্যাঁ। আর আপনারা যেই ফ্রিজটা দেখবেন একটু স্ক্রিনশট নিয়েন, আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। ওই ফ্রিজটা আমাকে একটু দেখায়েন, আছে না কি নাই, আমি ওটা বইলা দিব। অনেক ভাইয়ে ফোন দিয়ে বলে, ভাই এই ফ্রিজটা আসেনি। ভাই ফ্রিজ তো 50-60টা থাকে, এখন কোনটা আসেনি এটা তো আর আমি বলতে পারবো না। আর সব কিছু তো মুখস্থ থাকে না, আপনি একটু স্ক্রিনশট করে আমারে দিয়েন। আর বেশি অংশ আমার এই জায়গার ফ্রিজ সার্ভিসিং করা, বেশি অংশ কাজ করা, বেশি অংশ আমি গ্যাস চার্জ করি অনেক সময়। কিন্তু প্রতিটা ফ্রিজের কম্প্রেসার অরিজিনাল থাকবে। আচ্ছা, কোনো কম্প্রেসার চেঞ্জ করে একটা ফ্রিজ বেশি বাই পোষণ যায় না। সম্পূর্ণ ফ্রিজের বা বেশি অংশ সার্ভিসিং করা থাকবে, যেটা অরিজিনাল থাকবে ওটা আমি আপনাদেরকে বলে দিব। যাদের ভালো লাগবে অবশ্যই নেন, কোনো সমস্যা নাই ভাই। একটা ফ্রিজ 2 দিনের লিগে যে নষ্ট হয়ে যাবে এরকম কিছু না, আপনারা নিতে পারেন।